হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমাদের টপিকটা হচ্ছে কিভাবে আমাদের খরগোশগুলোকে কী কী খাবার দিতে পারি আর ওরা কী কী খাবার পছন্দ করে, এই নিয়ে আমাদের টপিক। আর দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আপনারা জানেন বেশিরভাগই খরগোশের ফেভারিট প্রিয় খাদ্য তালিকার মধ্যে ঘাসটা হচ্ছে প্রধান খাবার তাদের জন্য। আপনি তাদের খাবারের মধ্যে 70% ঘাস দিতে পারেন। অন্যান্য খাবার থেকে তারা ঘাস খেতে অনেক বেশি মানে পছন্দ করে। এছাড়াও আরও অনেক খাবার আছে, যেমন বাঁধাকপির পাতা, তারপরে হচ্ছে আপনার কলমি শাক, শাক জাতীয় যে আইটেমগুলো। তারপরে দিতে পারেন চনা, যে চনা আছে সেগুলো। আর চনা দিতে পারেন। আবার আমাদের কবুতরের ক্ষেত্রে কবুতরের যে গমগুলো খায় তারাও ঠিক সেই গমগুলোই খাবে। আপনারা চাইলে গমটাও খাওয়াতে পারেন, তাদেরকে গম দিয়ে রাখবেন, আর তারা ওটা অনেক অনেক ইজিলি খাইতে পারবে। তো এই আর কি, আমি সব কিছুই ইয়েতে বলতেছি যে আপনারা যে খাবারটাই দেন না কেন ওদেরকে বেশি বেশি করে ঘাস খাওয়াবেন। আর ঘাসটা হচ্ছে তাদের জন্য মেন একটা উপকরণ আর কি। ঘাস খাওয়ায়ও আপনি অনেক ভালো, ওদের স্বাস্থ্য যদি ঠিক রাখতে হয় তাহলে ঘাসটা অবশ্যই দিবেন। খরগোশ এমনিতে খাবার একটু বেশি খায়, তবে যে প্রাণী বেশি খাবার খাবে ওদের স্বাস্থ্য অনেক হেল্পফুল থাকবে, অনেক হেলদি থাকবে তারা। তো যত বেশি পারবেন খাওয়াবেন, সমস্যা নেই এতে। তাদের বাচ্চা কোয়ালিটিও পরে দেখা যাবে অনেক ভালোই গ্রোথ হবে, ভালোই হবে। তো আজকে এই নিয়ে টপিক ছিল, আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থেকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন কমেন্ট বক্সে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।